নমস্কার বন্ধুরা, চলে এলাম গড়িয়া পাখির মার্কেটে। তো দেখাবো আজকে কি কি পাখি এসেছিল এবং সে সমস্ত পাখির কি কি দাম গেছে। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখা যাচ্ছে কিছু স্টার ফিঞ্চ যার দাম গেছে 1800 থেকে 2000 টাকার মধ্যে, আর কিছু ব্ল্যাক লং টেল যার দাম গেছে 600 থেকে 650 টাকার মধ্যে। এখানে যে সমস্ত অর্ডিনারি গোল্ডিয়ান দেখতে পাচ্ছেন তার দাম গেছে 1500 টাকা থেকে 1600 টাকা জোড়া, আর এক পিসে ইয়েলো গোল্ডেন আছে যার দাম গেছে মাত্র 1300 টাকা পিস। সুন্দর সুন্দর গোল্ডিয়ান ফিঞ্চ দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে মেল ফিমেল এখান থেকে কনফার্ম করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক বেঙ্গলিজ ফিঞ্চ যার দাম গেছে 100 টাকা জোড়া। আপনারা বন্ধুরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে দেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু বদ্রি পাখি যার দাম গেছে 280 টাকা থেকে 300 টাকা পার পেয়ার। আমি এরকম নানান হাট ভিজিট করে থাকি বন্ধুরা, আপনারা চাইলে একই চ্যানেলের মাধ্যমে সব ধরনের হাটের ভিডিও পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর পাখি এসেছে আজকে গড়িয়া পাখির মার্কেটে। প্রচুর পাখি ছিল, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হেলদি অ্যাক্টিভ পাখি। এর মধ্যে সেমি অ্যাডাল্ট অ্যাডাল্ট পাখি সব ধরনেরই আছে, আপনারা চাইলে আপনাদের মতো বাছাই করেও নিতে পারেন। এখানে তার মধ্যে কিছু রেড আই ভর্তিও আছে, দেখতে পাচ্ছেন হোয়াইট একদম, খুব সুন্দর পাখিগুলো। তো আপনারা চাইলে আপনাদের মতো করে পছন্দ করে এখান থেকে পাখি সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর সুন্দর পাখি আসছে গড়িয়া পাখির হাটে। হাটটি বসে প্রত্যেক সোমবার এবং শুক্রবার। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বেঙ্গলিজ ফিঞ্চ যার দাম গেছে মাত্র 100 টাকা জোড়া। ব্ল্যাক বেঙ্গলিজ 100 টাকা জোড়া, পার পিস 50 টাকা। খুব সুন্দর সুন্দর পাখি এসেছিল। তবে বন্ধুরা আমি যে দামটা বলবো শুধু আজকেরই হাটের জন্য থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, অনেক ধরনের ভ্যারাইটিস পাখি আছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু পাইনঅ্যাপেল কুনুর যার দাম গেছে মাত্র 2500 টাকা জোড়া। পাইনঅ্যাপেল কুনুর মাত্র 2500 টাকা জোড়া দেখতে পাচ্ছেন, এর থেকে কম আর পাবেন না বন্ধুরা কোনো মার্কেটেই। খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। আর এখানে যে ইয়েলো সাইড কুনুরটা দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র 2300 টাকা জোড়া, মাত্র 2300 টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকেরই হাটের জন্য থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে কিছু কোবাল মার্কস এবং ব্লু মার্কস আছে যার দাম গেছে 1200 টাকা থেকে 1500 টাকার মধ্যে। কোবাল মার্কস এবং ব্লু মার্কস, তবে আপনারা যখনই পাখি কিনবেন না কেন দাম দর করে অবশ্যই কিনবেন। এখানে যে সমস্ত ব্ল্যাক চাবা দেখতে পাচ্ছেন যেগুলো একদম রেডি পাখি, এই সিজনে খুব ভালো ব্রিড পেতে গেলে এরকম ধরনের পাখি আপনারা কালেক্ট করতে পারেন, যার দাম গেছে একদম খুবই কম, মাত্র 300 টাকা পার পেয়ার। 300 টাকা পার পেয়ার ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন। এখানে যে সমস্ত লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র 2000 টাকা জোড়া, আর যে সমস্ত ব্ল্যাক ককটেল আছে তার দাম গেছে 1400 থেকে 1500 টাকা জোড়া, আর যে সমস্ত পার্ল ককটেল আছে তার দাম গেছে 2000 টাকা জোড়া। আপনারা চাইলে আপনাদের মতো করে সিঙ্গেল পিসও নিতে পারেন, মেল বা ফিমেল আপনার পছন্দ মতো করেও নিতে পারেন এখান থেকে। খুব সুন্দর সুন্দর হেলদি পাখি এখানে দেখতেই পাচ্ছেন। এখানে যে সমস্ত লাভ বার্ড দেখতে পাচ্ছেন তার দাম গেছে 1000 টাকা থেকে 1500 টাকা জোড়া, 1000 টাকা থেকে 1500 টাকা জোড়া। এখানে ভ্যারাইটিস লাভ বার্ড আছে দেখতে পাচ্ছেন, মার্কস গ্রুপের আছে, রোজি গ্রুপেরও আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে এখান থেকে পাখি কালেক্ট করতে পারেন। খুব সুন্দর সুন্দর গড়িয়া পাখির হাটে পাখি আসছে। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্য থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। হাটটি বসে সপ্তাহে 2 দিন, সোমবার এবং শুক্রবার। এখানে যে সমস্ত স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে 1800 টাকা থেকে 2000 টাকার মধ্যে, আর যে সমস্ত অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে 1500 থেকে 1600 টাকা পার পেয়ার। খুব সুন্দর হেলদি পাখি দেখতে পাচ্ছেন, একটি পাখির সাইজও ভালো এবং পাখির কালারও একদম চকচক করছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু জাভা হোয়াইট জাভা যার দাম গেছে 700 থেকে 800 টাকা পার পেয়ার। 700 থেকে 800 টাকা পার পেয়ার হোয়াইট জাভা দেখতেই পাচ্ছেন কি সুন্দর মিল্কি হোয়াইট, কিন্তু এগুলো সব ব্ল্যাক আই আছে। আর এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন তার দাম গেছে 300 থেকে 350 টাকা পার পেয়ার। খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। এখানে ভ্যারাইটিস বদ্রি আছে, তার মধ্যে স্প্যাঙ্গেলও আছে, কিছু এখানে ককটেল দেখতে পাচ্ছেন মিশ্রণ করা আছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আপনারা গড়িয়াহাট ভিজিট করুন আর নিজের পছন্দ মতো পাখিটি কালেক্ট করুন। এখানে যে সমস্ত লুটিনো ফিশার দেখতে পাচ্ছেন সবই রেড আই আছে, তার দাম গেছে মাত্র 3000 টাকা জোড়া। 3000 টাকা জোড়া লুটিনো ফিশার।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর পাখিগুলো রয়েছে, একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে আপনাদের মতো করে বাছাই করে এখান থেকে পাখি কিনতে পারেন। খুব সুন্দর সব পাখিগুলো, মাত্র 3000 টাকা পার পেয়ার। তবে বন্ধুরা, আমার চ্যানেলে যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এটা লাইক দিয়ে দেবেন, তাতে এরকম ধরনের ভিডিও করতে আমি আরও আগ্রহী হব। এখানে যে ব্লু মার্কসের পেয়ারটা দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র 800 থেকে 1000 টাকার মধ্যে, 800 থেকে 1000 টাকার মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ব্ল্যাক বেঙ্গলিস, যার দাম গেছে মাত্র 100 টাকা জোড়া। আর যেগুলো ফন্ট বেঙ্গলিস আছে তার দাম গেছে 180 টাকা থেকে 200 টাকা পার পেয়ার। ফন্ট বেঙ্গলি 180 টাকা থেকে 200 টাকা পার পেয়ার। আর যে সমস্ত ব্ল্যাক বেঙ্গলিস আছে তার দাম গেছে 100 টাকা পার পেয়ার। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন তার দাম গেছে 350 টাকা পার পেয়ার। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে যে সমস্ত গোল্ডিয়ান ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে 1500 টাকা জোড়া। আর যে সমস্ত লংটেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে 600 টাকা জোড়া। এখানে প্রচুর লাভবার দেখতে পাচ্ছেন, তার মধ্যে ব্লু মার্কস আছে, কোয়াল মার্কস আছে, পারব্লু আছে। দাম গেছে 1000 টাকা থেকে এখানে 2000 টাকার মধ্যে পার পেয়ার। এখানে কিছু ভায়োলেট মার্কসও আছে, দেখতেই পাচ্ছেন ভ্যারাইটিস। এখানে ডাইলুট, স্প্লিট সব ধরনেরই পাখি আছে। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন তার দাম গেছে 300 টাকা পার পেয়ার। আপনারা চাইলে আপনাদের মতো করে সিঙ্গেল পিসও নিতে পারেন, সেই ক্ষেত্রে সামান্য কিছু যেমন 10-20 টাকা দাম বাড়তেও পারে। তবে অবশ্যই কথা বলে নেবেন। বার্ড ফ্যামিলি এরকম নানান হাটের ভিডিও নিয়ে আসছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্ল্যাক ককটেল, যার দাম গেছে 1400 টাকা জোড়া। আর যে সমস্ত লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন তার দাম গেছে 2000 টাকা জোড়া। 2000 টাকা জোড়া লুটিনো ককটেল, ব্ল্যাক ককটেল 1400 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস লাভবার্ড আছে, রোজি, লুটিনো, মার্কসের উপরে প্রচুর পাখি আছে, যার দাম গেছে রোজির দাম গেছে 800 টাকা জোড়া। আর যে সমস্ত বাদবাকি পাখি দেখতে পাচ্ছেন তার দাম গেছে 1000 টাকা থেকে 1500 টাকা পার পেয়ার। দেখতেই পাচ্ছেন পাখির সাইজ খুব ভালো, একদম হেলদি পাখি, রেডি পাখি। আপনারা চাইলে এখান থেকে কালেক্ট করতে পারেন। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা, শুধু আজকেরই হাটের জন্য থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্ল্যাক বেঙ্গলিস, যার দাম গেছে মাত্র 100 টাকা জোড়া। 100 টাকা জোড়া ব্ল্যাক বেঙ্গলিস, খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। এখানে গড়িয়াহাটে ভ্যারাইটিস পাখি আসছে, প্রচুর পাখি আসছে, এখন পাখির ব্রিডিং সিজন। আপনারা চাইলে এখান থেকে পাখি কালেক্ট করতে পারেন। এখানে যে সমস্ত লংটেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। যে সমস্ত স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে 1800 থেকে 2000 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন প্রচুর লংটেল ফিঞ্চ আছে এখানে, আপনারা চাইলে কালেক্ট করতে পারেন এখান থেকে। হাটটি বসে সপ্তাহে 2 দিন, সোমবার এবং শুক্রবার, বেলা 1টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আপনারা যারাই আসবেন না কেন, আমার মতে সবচেয়ে ভালো টাইম হচ্ছে বেলা 1টা থেকে বিকেল 4টের মধ্যেই আসার চেষ্টা করবেন। ওই সময় প্রচুর পাখি থাকে, তো আপনারা এই সময় এসে পাখি কালেক্ট করতে পারেন। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন তার দাম গেছে 1300 টাকা থেকে 2500 টাকা পার পেয়ার। আর এর মধ্যে একটা অ্যালবিনো মার্কস আছে, যার দাম গেছে মাত্র 2000 টাকা পিস। তো দেখতে পাচ্ছেন এখানে ভ্যারাইটিস লাভবার্ড আছে, অবশ্যই দাম দর করে নেবেন, কারণ এক এক রকম পাখির এক এক রকম দাম থাকে, সব পাখির দাম বলা সম্ভব নয়। তাই এখান থেকে আপনারা যখনই পাখি নেবেন না কেন দাম দর করে নেবেন। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা, শুধু আজকেরই হাটের জন্য থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে এবং কমতেও পারে। আর ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, যাতে এখানে আরও প্রচুর ভ্যারাইটিস পাখি আছে যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারব। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র 300 টাকা জোড়া, মাত্র 300 টাকা জোড়া বদ্রিকা। তো আপনারা চাইলে রেডি পাখি এরকম কালেক্ট করতে পারেন গড়িয়া পাখির হাট থেকে। দেখতেই পাচ্ছেন মেল বা ফিমেল বা মেল ফিমেল আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন তার দাম গেছে 800 টাকা থেকে 1500 টাকার মধ্যে, 800 থেকে 1500 টাকার মধ্যে এখানে পার পেয়ার ছিল। এখানে প্রচুর লাভবার্ড ছিল, দেখতে পাচ্ছেন নানান ভ্যারাইটিস, ইয়েলো,
ইয়েলো ফিশার, গ্রিন ফিশার। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। গ্রিন ফিশারের দাম গেছে মাত্র 900 টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বদ্রি, এগুলো ম্যাক্সিমাম পাট্টা পাখি ছিল, তার দাম গেছে মাত্র 250 টাকা জোড়া। আর এখানে যেই গোল্ডিয়ান ফিঞ্চটা দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র 2200 থেকে 2400 টাকার মধ্যে জোড়া। ইয়েলো গোল্ডিয়ানের দাম 2200 থেকে 2400 টাকার মধ্যে জোড়া। এখানে যে সমস্ত পাইনাপেল কোনোর দেখতে পাচ্ছেন তার দাম গেছে 3500 টাকা জোড়া। আর যে সমস্ত ইয়েলো সাইড কোনোর দেখতে পাচ্ছেন তার দাম গেছে 2200 থেকে 2500 টাকার মধ্যে জোড়া। তো আপনারা এখান থেকে এসে নিজের পছন্দ মতো পাখিগুলো কালেক্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল এবং পার্ল ককটেলের দাম 2000 টাকা জোড়া। আর যে সমস্ত ব্ল্যাক ককটেল আছে তার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা শুধু আজকেরই হাটের জন্য থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। বার্ড ফ্যামিলি এরকম নানান হাটে ভিডিও নিয়ে আসছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি নানান হাট ভিজিট করে থাকি, যেমন কোন্নগর হাট, গ্যালেপ স্ট্রিট হাট, শ্রীরামপুর হাট, বানতলা হাট, গড়িয়া পাখির হাট, ব্যানার্জি হাট। তো আপনারা আশা করছি সে সমস্ত ভিডিও খুব ভালোভাবে উপভোগ করছেন। আর কমেন্ট করতেও ভুলবেন না একদম। আর ভিডিওটা অবশ্যই এটা লাইক দিয়ে দেবেন, যাতে আমি এরকম ধরনের ভিডিও করতে পারি। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস পাখি আছে, তার মধ্যে আছে সিলভার জাভা আছে, যার দাম গেছে মাত্র 700 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চের দাম গেছে মাত্র 150 থেকে 160 টাকা জোড়া। ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে 100 টাকা জোড়া। ব্ল্যাক জাভার দাম গেছে মাত্র 300 টাকা জোড়া এবং হোয়াইট জাভার দাম গেছে এখানে মাত্র 600 টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন তার দাম গেছে 280 টাকা থেকে 300 টাকা জোড়া। তার মধ্যে রেড আইও আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে। তো আপনারা আপনাদের মতো করে দেখে নেবেন। এখানে যে সমস্ত লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন তার দাম গেছে 1000 টাকা পিস বা 2000 টাকা জোড়া। আর যে সমস্ত ব্ল্যাক ককটেল দেখতে পাচ্ছেন তার দাম গেছে 1400 থেকে 1500 টাকা জোড়া। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন প্রচুর লাভবার্ড আছে। এখানে আরও লাভবার্ড আসছিল, আমার খুব ভালো লাগছিল যে লাভবার্ড এই সময় এখন সেল হচ্ছে। আপনারা চাইলে এখানে পাখি সেলও করতে পারবেন, আমি সেলারের ভিডিও দিয়ে রেখেছি। তো আপনারা সেই ভিডিও দেখে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন তার দাম গেছে 900 টাকা থেকে 3000 টাকার মধ্যে পার পেয়ার। তো এখানে অবশ্যই দাম দর করে নেবেন, ভ্যারাইটিস লাভবার্ড আছে। সব পাখির দাম বলা সম্ভব না, আপনারা গড়িয়াহাট আসুন, ভিজিট করুন আর নিজের পছন্দ মতো পাখিটি হাতে সংগ্রহ করুন। এর মধ্যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর পাখি, এর মধ্যে মেল ফিমেল চাইলে আপনারা আপনাদের মতো করে পাখি নিতে পারেন। আর এখানে যে প্রচুর পাখি ছিল যাতে বিয়ের করাও ছিল। এখানে দেখতে পাচ্ছেন পাইনাপেল কুকুর, যার দাম গেছে 300 টাকা জোড়া। আর তার দাম গেছে 200 টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম পাখি সেল করতে তাহলে এখানে করতে পারেন। তবে সেলারদের সঙ্গে অবশ্যই কথা বলে নেবেন, আমি সেলারদের ভিডিও দিয়ে রেখেছি। তো আপনারা সেখান থেকে কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে কন্ট্যাক্ট করে আপনারা নিজেদের পাখি সেল করতে পারবেন। তবে সেলের দামটা কিন্তু আপনাদের আলাদাই থাকবে, ওটা পাইকারি হিসাবে হয়। তো আপনারা অবশ্যই কথা বলে নেবেন। এখানে তার দাম